এরকম একটা ফিল লাগছে, বলার মতো না। ট্রেকিংয়ের কষ্টটা এই ঝর্ণা দেখে আলহামদুলিল্লাহ চলে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মুস্তাকিনুল্লাহ সাকিব। তো আজকে হচ্ছে পানসি হোটেলে, এখন খাওয়া দাওয়া করবো, তারপর কথা হবে ইনশাআল্লাহ। মৌলভীবাজার আসছি আমরা। এখন মৌলভীবাজার থেকে আমরা হামহাম ঝর্ণায় যাব দেখতে। এখন আমরা পানসি রেস্টুরেন্ট থেকে নাস্তা করে নিলাম, তারপর আবার গন্তব্যে চলবো এখন। তো লেটস গো। أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر. أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب. আমরা এখন এখান থেকে ট্রেকিং শুরু করব। তো এই জায়গা থেকে এই যে ওরা লাঠি বিক্রি করছে। লাঠি কোনটা ভালো? কত করে লাঠি? 5 টাকা। লাঠি নিয়ে নিলাম আমরা। এখন আমাদের ট্রেকিং এর পালা। তো আমরা এখন ট্রেকিং শুরু করব। আলহামদুলিল্লাহ প্রচণ্ড রোদ। আলহামদুলিল্লাহ আমরা গন্তব্য এখন শুরু করব হামহামের উদ্দেশ্যে। তো লেটস গো। তো আমরা এখন যাচ্ছি, ট্রেকিং আমাদের শুরু হয়ে গেছে অলরেডি, তো দেখতে পাচ্ছেন। فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر. ট্রেকিং শুরু হয়ে গেছে অলরেডি। আমরা 10 মিনিট ট্রেকিং করে ফেলেছি। উপরে উঠছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখান থেকে একটা সাগর পার হচ্ছি। কিছু ভয়ঙ্কর ট্রেকিং আছে আমাদের সামনে, আরো আছে ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। চলুন আগাই। এখানে একটি সাগর আছে, এবারে এই যে এইদিকে একটি, নিচে ঝিল। আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি। দেখা যাক সামনে আর কি কি ভয়ঙ্কর অভিজ্ঞতা সামনে পড়ে। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন। এরকম রাস্তা দিয়ে আসলাম। খুবই ভয়ঙ্কর সব পথ। أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر.
প্রায় 1 ঘন্টা ধরে আমরা এখনো ট্রেকিং চালিয়ে যাচ্ছি। তো এখন আমরা জিরিপথের সন্ধান পাইনি, প্রচুর কষ্ট। আসলে যাদের ট্রেকিং করার অভ্যাস আছে তারা আসতে পারেন। فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر أحب الوفاء بشتى الصور আমরা এখন সামনে দেখতে পাচ্ছি এই রাস্তাটা পেয়ে আমরা উঠলাম। তো এখন আমাদের সামনে জিরিপথ পেয়েছি। তো আমরা এই জিরিপথ ধরে এখন চলে যাব হামহাম ঝর্ণার দিকে। নামা যাক। প্রচণ্ড ভয়ানক রাস্তা। এই রাস্তাগুলোতে আমি ভিডিও করতে পারছি না, খুব রিস্ক ভিডিও করাটা। তো অফ করে দেই। আলহামদুলিল্লাহ প্রচুর ঠান্ডা পানি এবং ফ্রেশ। জিরিপথটা পেয়ে আমাদের খুব আনন্দ লাগছে, যেহেতু অনেক দূর থেকে ট্রেকিং করে আসছি। তো সেই জন্য পানিটা পেয়ে আমরা একটু জিরিয়ে নিলাম। এখন এই জিরিপথ ধরে আমাদের ট্রেকিং শুরু হবে আবার ঝর্ণার দিকে। তো ঝর্ণা বেশি দূরে নয়, আর কিছুক্ষণ পরে এই ঝর্ণা। চলুন দেখতে থাকি। তো একটা মিস হয়ে গেছে, যেখানে হাত মুখ ধুলাম সেখানে আমার লাঠিটা রেখে চলে আসছিলাম। তো এখন আবার লাঠিটা আনতে যাচ্ছি। এই যে লাঠিটা, জিরিপথে হাঁটার সময় এই লাঠিটা খুব প্রয়োজন, কারণ গভীর অগভীর এগুলা বোঝা যায় লাঠির মাধ্যমে। এখন ধরেই হাঁটছি একলা একলা এই পুরাটো পথ। আমার দল অনেক আগেই চলে গেছে। এখানে এই জঙ্গলের মাঝখান দিয়ে জিরিপথ দিয়ে একা একা যাচ্ছি, এটার কিন্তু একটা ফিলিংস অন্যরকম কাজ করছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু মোটেও খারাপ লাগছে না, খুব ভালোই লাগছে। পানির শব্দ আর এই পাখপাখালির শব্দ। তো প্রথম যেরকম লাগছিল, সত্যি কথা বলতে ওই পথটা দিয়ে যখন আসতেছিলাম তখন মনে হচ্ছিল যে ঘুরে চলে যাই, না আর বেশি দূর না যাই। কিন্তু এই জিরিপথ পেয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগছে। সামনেই কিন্তু ঝর্ণা পেয়ে গেছি আমরা অলরেডি। তো ঝর্ণার কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন যে মনের ভিতরে কীরকম একটা ফিল লাগছে সেটা বলার মতো না। আলহামদুলিল্লাহ ঝর্ণা দেখতে পেলাম, মাশাআল্লাহ। তো এতক্ষণ যে আমরা এত ট্রেকিং করে আসলাম, সেই ট্রেকিংয়ের পুরো কষ্টটা এই ঝর্ণা দেখে আলহামদুলিল্লাহ চলে গেছে। তো আপনারাও দেখবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, নামছি ঝর্ণায়। বিসমিল্লাহ, ঝর্ণায় পাওয়া রাখলাম এই প্রথমবার হামহামে। তো খুব এক্সাইটেড, খুবই ঠান্ডা পানি। ভাই আছে সাথে, শরীফ ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো হামহাম ঝর্ণা হিসেবে আমরা যা শুনতে পাই, হামহামের কিছু কাহিনী আছে। হামহাম ঝর্ণাটি হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার একটি সংরক্ষিত ঝর্ণা। এই ঝর্ণাটি 2010 সালে একদল পর্যটকরা এখানে এসে তারা এই ঝর্ণাটি আবিষ্কার করেন এবং এই ঝর্ণাটির উচ্চতা প্রায় অনেক পর্যটকদের মতে 135 ফুট, আবার অনেকে বলেন এই ঝর্ণাটির উচ্চতা 147 ফুট। হামহাম ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি আমরা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ অতি শীঘ্রই। আপনারা এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।